পর্যন্ত এই দেশে বঙ্গবন্ধু সবার মনের মধ্যে জাগ্রত থাকবেন। আজকে আমি এই সভা শেষ করছি। সবচেয়ে আগে আমি পুতুলকে আর মিতুকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা, যিনি এতদিন লোকসমক্ষে আসতেন না, আজকে তিনি এসেছেন, দুটো কথা বলেছেন, আমি সভানেতৃত্ব করেছি। এটার জন্যই আমি গর্বিত এবং তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আপনাদের ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মানুষের। সুধীমণ্ডলী, আমাদের জন্য সামান্য একটু সময় দেবেন, নামাজের বিরতিও হবে। আজকের এই দ্বিতীয় পর্বে বঙ্গবন্ধুর প্রিয় গান এবং আবৃত্তি পরিবেশন করবেন বাংলাদেশের বিশিষ্ট শিল্পীবৃন্দ, এবং এই অনুষ্ঠান মাননীয় প্রধানমন্ত্রী এবং তার সাথে অন্যান্য নেতৃবৃন্দ, শেখ রেহানা এবং সে পরিবারের সদস্যবৃন্দ সবাই উপস্থিত থাকবেন। আপনাদেরকে অনুগ্রহ করে আপনারা যার যার আসনে বসে থাকুন। আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকের নিবেদন, বঙ্গবন্ধুর পছন্দের গান ও কবিতা। বঙ্গবন্ধু জাতির জনক, স্বপ্নদ্রষ্টা, স্বাধীনতার মহান স্থপতি, একজন মহামানব। নানান শ্রদ্ধা জড়িত আবেগ মথিত অভিধায় তাকে ভূষিত করি আমরা, কিন্তু তার আত্মজীবনী পড়তে পড়তে মনে হয় এই মহামানব কখনো চঞ্চল শিশু হয়ে, দুরন্ত কিশোর হয়ে, বিদ্রোহী যুবক হয়ে, রাজনীতির ছাত্র হিসেবে, স্নেহময়ী পিতা হিসেবে আমাদের মধ্যেই বসে আছেন, আমাদেরই একজন হয়ে। শেখ মুজিব, শুধু এই নামটাই যথেষ্ট মনে হয় আমাদের কাছে। মুজিব মানেই বাঙালি, বাংলাদেশ, মুজিব মানেই মানুষের মুক্তি। অসমাপ্ত আত্মজীবনী প্রকাশনা অনুষ্ঠান পরিকল্পনা যখন হয়, তখন আমরা ভাবলাম গতানুগতিকতার বাইরে একটু ভিন্ন মাত্রার অনুষ্ঠান করি না কেন। বঙ্গবন্ধুর পছন্দের গান ও কবিতা, এই অনুষ্ঠানের ভাবনা এখান থেকেই। মূল ভাবনা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা। তারা দুজনে বেশ কিছু গান ও কবিতার কথা বলেছেন। তার পেছনে অনেক সুন্দর ঘটনা আছে, পরিবেশ পরিস্থিতির কথা আছে। তারা যখন সেগুলো বলছিলেন, মনে হচ্ছিল তারা সেগুলো দেখতে পাচ্ছেন। আবেগে, আনন্দে, বেদনায় তাদের কণ্ঠ ভারী হয়ে আসছিল। সেই সঙ্গে আমরা দু একজন ভাগ্যবান শ্রোতা মুগ্ধ হয়ে শুনতে শুনতে আবেগে ভাসছিলাম। গ্রন্থের শুরুতে বঙ্গবন্ধুর হস্তলিখিত একটি ইংরেজি ভাষায় তার একটি উক্তি আছে। বাংলায় সেটি এরকম: একজন মানুষ হিসেবে সমগ্র মানব জাতি নিয়েই আমি ভাবি। একজন বাঙালি হিসেবে যা কিছু বাঙালিদের সঙ্গে সম্পর্কিত, তাই আমাকে গভীরভাবে ভাবায়। এই নিরন্তর সম্পৃক্তির উৎস ভালোবাসা, অক্ষয় ভালোবাসা, যে ভালোবাসা আমার রাজনীতি এবং অস্তিত্বকে অর্থবহ করে তোলে। তার জীবনের সর্বত্র এই কথাগুলোই ছড়িয়ে আছে। তার সংস্কৃতি ভাবনার শুরু ও বিস্তার এভাবেই। বারবার তাই তিনি ফিরে গেছেন দেশের গান আর মানুষের কবিতার কাছে। এমনই একটি গান দিয়ে আমরা শুরু করছি আজকে আমাদের এই অনুষ্ঠান, বঙ্গবন্ধুর পছন্দের গান ও কবিতা। পুষ্প ভরা আমাদের
বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে। আর পাখি আগে ঘুমিয়ে উঠি পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র, আকাশ তলে মিশে। আসমানের উপর ঢেউ খেলে যায়, বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। পুষ্প
যেন এই দেশে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। দেশ মাতৃকার প্রতি অগাধ ভালোবাসা, এই ভালোবাসায় তিনি বারবার ফিরে গেছেন দেশ গানের কাছে। অবসরে, বিশ্রামে, চিন্তায় যখনই তার সঙ্গীত পিপাসু মন সুরের আশ্রয় খুঁজত, তখন তিনি হয় নিমগ্ন হয়ে শুনেছেন দেশগান, কখনো নিজেই গুনগুনিয়ে গেয়েছেন, কখনো বা গলা ছেড়ে। এমনই কিছু গান এখন আমরা শুনব। প্রথমে অদিতি মহসিনের কণ্ঠে একটি রবীন্দ্রসঙ্গীত, তারপরে বিদ্রোহী কবি নজরুলের কারারই লৌহ কপাট। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের অচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ওগো মা তোমার কোলে ওম আমার মরণ তোমার বুকে। ও মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার